ফুটফুটে সুন্দর বাচ্চা বেরোইছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। এই যে দেখেন, এগুলো হচ্ছে টার্কি মোরগ। এগুলোর ওয়েট বর্তমানে 4 কেজির মতো আছে। এই যে এখানে নিয়ে তো এগুলোকে ধরা হয়েছে, মোরগগুলোকে ধরা হয়েছে। এগুলো আমাদের যে অফিসের স্টাফরা আছে সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকেই একটা করে গিফট হিসেবে দেওয়া হচ্ছে। তো আমাদের যে মোরগগুলো ছিল প্রায় সবই শেষ। এখন আমরা হচ্ছে গিয়ে এই যে একটা রয়্যাল পাম মোরগ রাখছি, একটা সাদা রঙের, আর এই যে এটা একটা হচ্ছে ব্রোঞ্জ। এই 3টা মোরগই রাখছি আমরা এখানে, আর বাকি সব মুরগি হবে ইনশাল্লাহ। তো আজকে কিন্তু আমাদের একটা আপডেট আছে, চলেন আপডেটটা দেখি। আপনাদের মনে আছে কি না, এটার নিচে কিন্তু একটা জিনিস আছে আমাদের, বলেন তো কি? আমি একটু সাসপেন্স রেখে দিচ্ছি। যারা নিয়মিত ভিউয়ার তারা কিন্তু অলরেডি কমেন্ট করে ফেলেছেন যে এখানে আসলে আমাদের কি আছে, এখন দেখাবো। বিসমিল্লাহ। এই যে দেখেন, এইটা কি? আমাদের যে মাসকবি হাঁসটা ডিম নিয়ে বসেছিল, মাশাআল্লাহ দেখেন 3টা ফুটফুটে সুন্দর বাচ্চা বেরোইছে। আরও বেরোইছে কি না দেখতে হবে। তো আমরা এই যে টিনটা এখানে আলগা বসাই দিছিলাম, এটা এখান থেকে খুলে ফেলি এখন, কারণ সামনে বৃষ্টির সিজন চলে যাচ্ছে। তো আমরা টিনটা খুলে ফেললাম। এখন আমরা দেখব যে এখানে আসলে কয়টা বাচ্চা ফুটছে। ওয়াও, আমি তো ভাবছিলাম 3টা, না 1 2 3 4 5টা বাচ্চা ফুটছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হে অ্যাক্সিডেন্ট। এই বাচ্চাটা তো হয়তো এটা চাপ পড়ছে, ও এখনো জীবিত আছে, বাট বেঁচে থাকার সম্ভাবনা এটার খুব কম। এটা চাপে এরকম হয়েছে। ও তো ভেরি স্যাড। বাচ্চাটা কালকে ফুটছিল, কিন্তু ওর মায়ের চাপে মনে হয় এরকম হয়েছে। যাই হোক, এটাকে আমরা এখন আলাদা কেজে দিয়ে দেবো, সরাই ফেলবো। একটা ডিম এখানে আছে, হ্যাঁ এটাও ক্র্যাক করছে, তার মানে এটাও ফুটবে। তো এইটা এখানে থাক, বাকি বাচ্চাগুলো আমরা এখান থেকে সরাই নিব। খরগোশের যে বাচ্চাগুলো, যেগুলো আমরা বাইরে ছেড়ে রাখছিলাম, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে একটা ওরা এখানে রিল্যাক্সে ঘুমায়। তারপরে এই যে দেখেন, এই যে চিপার মধ্যে আরো 2টা আছে। তো এগুলো নিয়ে আলাদা ভিডিও বানাবো, পরে এক সময় দেখাবো না। এখন যেটা করতে হবে, বাচ্চাগুলো সরাইতে হবে। চাচি, এই যে বাচ্চাটা একটু চাপ খাইছে, এটার দেখো তো মুখে একটু পানি টানি দাও। তো আর একটা ডিম আছে, এটার থেকেও বাচ্চা ফুটবে। তো এইটা ওর মার কাছে রেখে দেই। আর বাকি বাচ্চাগুলো এই যে দেখেন, এই যে বের করে আনছি মাশাআল্লাহ। এগুলাকে এখন আমরা আলাদা জায়গায় ব্রুডিংয়ে দিব। সবগুলো বাচ্চা কিন্তু একদম ধবধবে সাদা হয়েছে। এই বাচ্চাটার এখনও শরীর শুকায় নাই, তারপরেও এটা আমরা সরাই নিব। আমি একটা কিন্তু এক্সপেরিমেন্ট করেছি। অনেকেই যেটা বলছিলেন যে এখানে খালি মাটির মধ্যে হাঁসটাকে ডিম নিয়ে বসতে দেওয়া ঠিক হবে না। তো আমরা কিন্তু আগের বারেও এই মাটির মধ্যেই বসায় রাখছিলাম ডিম নিয়ে, এবং সবগুলো ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটছে যেগুলোতে ব্রণ ছিল। এবারেও কিন্তু যে কয়টাতে ব্রণ আছে সবগুলোই বাচ্চা ফুটছে। যেমন এই যে এখানে দেখেন 4টা, আরেকটা ওই যে দেখাইলাম আহত হয়েছে 5টা, আর আরেকটা ডিম ওইটাও ক্র্যাক করছে, ওইটাও ফুটবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন সলিড কিন্তু মাটি, আর এই যে খড়কুটো যেগুলো টুকটাক একটু একটু দেখছেন, এগুলো কিন্তু ও নিজেই এগুলো নিচে, এই যে দেখেন নিচে কিন্তু মাটি, অন্য কিছু তেমন কিছু নাই, একদম সলিড মাটি। তো আমি যেটা সবসময় চেষ্টা করি যে প্রকৃতিকে প্রকৃতির মতো করে রাখার জন্য, এক্সপেরিমেন্ট করার পরে সেটাই কিন্তু দেখলাম যে পারফেক্ট। ন্যাচারালি ওদেরকে ছেড়ে দিচ্ছে স্বাধীনভাবে, ও যেখানে খুশি সেখানে বাসা বানাইছে, ওকে কিন্তু বাউন্ড করা হয় নাই। ও এখানে নিজে নিজেই বাসা বানাইছে এবং এই বাসাতে ডিম পেড়েছে, ডিম নিয়ে এখানেই বসেছে এবং ফাইনালি বাচ্চাও ফুটাইছে। আমরা এই বাচ্চাগুলোকে এখন শিফট করে দিব, না হলে ওই আগের বাচ্চাটার মতো এই বাচ্চাগুলো অ্যাক্সিডেন্টের শিকার হইতে পারে। মাশাআল্লাহ দেখেন, এই যে আমাদের লাভ বার্ডের কলোনির বার্ডগুলা এখন কিন্তু ওরা অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। এখানকার পরিবেশের সাথে ওরা অ্যাডজাস্ট করে নিচ্ছে, এখন কিন্তু অত ভয় পায় না। আর এই যে আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
এর থেকে বড় মনে হয় হবে না, আস্তে আস্তে হয়তো পাকার সময় হয়ে যাচ্ছে, আর বড় হওয়ার সম্ভাবনা নাই। আবার দেখেন এই গাছটাতে আবার কিন্তু মুকুল আসছে, প্রত্যেক ডালে ডালে আবার মুকুল আসা শুরু করছে। এই যে ওইদিকে মাথায় মাথায় অনেক মুকুল আছে। তো আজকে আরেকটা নতুন জিনিস দেখাচ্ছি আপনাদের, এটা হয়তো অনেকেই দেখেছেন, অনেকে দেখেন নাই। এই যে আমাদের চেরি ফলের গাছটাতেও কিন্তু প্রচুর ফল ধরছে, এর আগেও ভিডিওতে আমি দেখাইছিলাম, কিন্তু অত ভালো মতো দেখাইতে পারি নাই। দেখেন এই যে ফলগুলো মাশাআল্লাহ একদম টকটকে লাল। আমি আজকে অনেকগুলো ফল একসাথে ছিঁড়বো। এই যে দেখেন এই যে এখানে বিসমিল্লাহ, ওয়াও, এটা তো ডাল সহ ছিঁড়ে গেল। এই যে এখানে আরেকটা ছিল, এই যে দেখেন এই যে এটা পাখি খেয়ে ফেলছে। তো থাক, এটা এভাবেই থাক। আরও কোথায় কোথায় যেন দেখলাম, এই যে একটা পেকে একদম টসটসে লাল হয়ে গেছে, দেখতে কত চমৎকার লাগে। ভেতরে ভেতরে অনেক ফল আছে, বাট সেগুলো অধিকাংশ পাখি খেয়ে ফেলছে। মাশাআল্লাহ দেখেন ফলগুলো কত সুন্দর কালার। আর এইটার স্বাদটা হচ্ছে গিয়ে, আপনাদের তো আসলে খাওয়ার সুযোগ নেই, তো আমি একটু খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ, হালকা টকটক, হালকা মিষ্টি মিষ্টি, অদ্ভুত রকমের একটা স্বাদ। বাংলাদেশের কোনো ফলের সাথে এটার স্বাদটা পুরোপুরি মিলতেছে না। ভালোই লাগে। এটা কিন্তু ননি ফল, এই ফলটা পেকে গেছে একদম। এটা একটা ঔষধি গাছ। এক সময় এই গাছটা বাংলাদেশে যখন নতুন আসে, একটা গাছের চারা 7,000 8,000 টাকা করে সেল হতো। এখনও নার্সারিগুলোতে অনেক দামে সেল হয় এই ননি ফলের চারাগুলা। তো আমাদের এখানে দেখেন প্রচুর ননি ফল ধরছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ আমাদের অরেঞ্জ গাছ ভর্তি, কিন্তু অরেঞ্জ জানি না কত বড় হবে। গত বছর গাছটা লাগাইছিলাম, এত বড় ছিল ফলগুলা। এবার কিন্তু প্রচুর ফল ধরছে, কত বড় হয় সেটাই দেখার বিষয়। এই যে দেখেন আমাদের যে বাচ্চাগুলো আমরা আলাদা করলাম মা থেকে, সেই বাচ্চাগুলোকে এই যে এখানে রাখলাম। ওয়েদারে এখন প্রচুর হিট, যে কারণে আলাদাভাবে ব্রুডিংয়ের ব্যবস্থা করলাম না। তবে শীতের দিনে অবশ্যই আলাদাভাবে ব্রুডিংয়ের লাইট ব্যবহার করা উচিত। তো এই মুহূর্তে আসলে দরকার হবে না, এভাবে আমরা কয়েকদিন রাখবো। আরেকটা ডিম যেহেতু ফোটা বাকি আছে, ওই ডিমটা ফোটা শেষ হইলে ওর মা সহ হচ্ছে একটা কেজে বাচ্চাগুলোকে আটকে রাখবো। মোটামুটি 1 সপ্তাহ আটকে রাখার পরে বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিলে তখন আর মর্টালিটি হওয়ার চান্স নাই, বাচ্চাগুলো টিকে যাবে অধিকাংশ ক্ষেত্রে। আর এই যে ইনজোর্ড বাচ্চাটা পানি টানি খাওয়ানোর পরে এখানে রাখা হয়েছে, এইটা সম্ভবত সারভাইভ করতে পারবে না। দেখা যাক কি হয়, আমরা একটু চেষ্টা করতেছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখেন এই যে একটা ডিম যে রয়েছে, ওর মা কিন্তু সেটা তা দিচ্ছে, সেটা নিয়ে বসে আছে। ওই ডিম থেকে বাচ্চাটা ফোটার পরে মা সহ বাকি বাচ্চাগুলোকে সবগুলোকে একসাথে একটা কেজে আটকে রাখবো। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।